পাচ্ছ? কি আছে দেখি 15 বাবা 15 অ্যাম্পিয়ার আমি তো 5 অ্যাম্পিয়ার না না বাস লং কর্ড আছে অনেক লং কর্ড 15 অ্যাম্পিয়ার কর্ড দিয়েছে এই দিকটা এসে জলের আর এর লাইনটা দেখিয়ে দাও। হ্যাঁ দেখানো হয়ে গেছে, আমি একদম ক্লোজ এনে দেখিয়েছি। তুমি দেখিয়ে না, আমি একদম ক্লোজ দেখিয়েছি। এটা হচ্ছে স্ক্যানার আছে তোর কাছে? তুই ইয়ে কর, এইটাকে ওখানে ঢুকিয়ে দে মন্দিরে। তারা শুধু তুই ক্যামেরা রেখে ঢুকিয়ে রেখেছে।